হাই গাইস, মন্ডল ইলেকট্রনিক্সে আপনাদের স্বাগতম জানাই। আজকে আমরা এলজির ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিনের ডেমনস্ট্রেশন দেখাবো। তোমরা দেখো, আর ভিডিওটা দেখার পরে যদি কোনো সমস্যা মনে হয় বুঝতে, তাহলে তোমরা কমেন্টে আমাকে জানাবে। তাহলে চলো ভিডিওটা দেখা যাবে। যাওয়ার পরে পাওয়ার অন করে স্টার্ট। এটা একদম পুরো সিম্পলের জন্য। পাওয়ার অন করে স্টার্ট করবেন, অটোমেটিক কাপড় হিসাবে ওই ওয়েট টাইম ওঠার পরে জল নিবে। এবার যতটা জল চেঞ্জ করবে, পুরো জলটা ফুল হবে, তারপরে ড্রামটা খুলবে, বুঝলেন? আমি ওটা দেখে দিচ্ছি। টাইম উঠবে, টাইম উঠার পরে জল নেবে। এটা একদম সিম্পল আছে, ইউজ করতে সুবিধা হবে। টাইম উঠলো, এবার জল নেবে। জলের যে লেভেল হলো কিনা অটোমেটিক, ওই লেভেল ফুল হবে, তারপরে কাপড়টা স্টার্ট হবে। এটা সিম্পল আছে, ঠিক আছে? এবার হচ্ছে আপনি পাওয়ার অন করলেন, স্টার্ট করলেন না, প্রোগ্রাম আছে টোটাল 1 থেকে 8টা প্রোগ্রাম আছে। পাওয়ার অন করে স্টার্ট করলে সবসময় 1 নাম্বার প্রোগ্রামে থাকবে নর্মাল। এবার আপনি পাওয়ার অন করে স্টার্ট করলেন না, প্রোগ্রাম চুজ করবেন, তখন এটাকে প্রেস করলেন, নাম্বার 1 নর্মাল, যে কোনো জামা কাপড়ই কাচা যাবে। 2 নম্বর মানে অনলি ফর শুধু উলের জামা কাপড়। উলের জামা কাপড় হলে 2, আর 2 এনে স্টার্ট করে দিলেন, কাজ শেষ। 3 নাম্বার কুইক ওয়াশ। যতগুলো প্রোগ্রাম আছে তার মধ্যে এই সব থেকে তাড়াতাড়ি মানে টাইমটা কম নেবে। 4 নাম্বার হচ্ছে স্ট্রং, ব্র্যাকেটে জিন্স করা আছে, জিন্সের প্যান্টও কাচতে পারবেন, প্লাস হচ্ছে বেডশিট বা খুব নোংরা জাতীয় যেগুলো আছে আপনার কাপড় বা জামা প্যান্ট, সেটা করুন। 5 নাম্বার হচ্ছে নর্মাল প্রি ওয়াশ, মানে কিছুক্ষণ কাপড়টাকে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রেখে তারপরে স্লোলি কাচবে, মানে এই নর্মাল থেকে এই নর্মালে একটু টাইমটা বেশি নেবে, মানে জামাটাকে কুচকাতে হবে, ঠিক আছে? 6 নাম্বার, এটা খুব কম ব্যবহার করবেন, একবারে যাক, মানে অল্প জলের মধ্যে কাপড়টা কাচবে, ঠিক আছে? ভালো হবে না কিন্তু অতটা, হ্যাঁ। আর এটা 7 নাম্বার হচ্ছে রিঞ্চ প্লাস, মানে বাড়িতে কাপড় কাচা আছে, শুধু ধোয়ার কাজ করবে, শুকানোর না, শুধু ধুবে। শুকানোর প্রোগ্রামটা আলাদা আছে, ওটা আপনাকে দেখিয়ে দেবো। আর 8 নাম্বার যেটা আছে, এটা হচ্ছে ড্রামটাকে অটোমেটিক ওয়াশ করার জন্য। তাই জন্য আমাদেরও দরকার নেই, একটা পাউডার পাওয়া যায়, পাউডারটা আপনি অনলাইনেও পেয়ে যাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের কিছু থাকে, ওটা সার্ভে জায়গায় বা এখানে ঢেলে দিলেন পুরোটা, 100 গ্রামের প্যাকেট। 8 নম্বরে এনে স্টার্ট করে দিলেন, কাপড় টাপড় কিছু দেওয়া যাবে না, পুরো ভিতরে ড্রামে যা নোংরা আছে ড্রেন পাইপ দিয়ে বের করে দেবেন, চাপ ক্লিন যেটাকে ওটা। এবার হচ্ছে আপনার পাওয়ার অন করে হচ্ছে এই যে দেখেন ওয়াশ, রিঞ্চ, স্পিন। আপনি যদি শুধু ভাবেন যে আমি কাপড়টাকে স্পিন করব, এটা কিন্তু ধোয়ার কাজ করবে, এটা স্পিন মানে শুকানোর কাজ। পাওয়ার অন করে এই যে প্রোগ্রাম প্রসেস, এটাকে একবার প্রেস করলেন, দেখেন এই দুটো লাইট অফ হয়ে গেল, এই লাইটটা জ্বলে উঠলো। পাওয়ার অনটা করলাম, পাওয়ার অন করে কেটে, হ্যাঁ প্রসেস। আচ্ছা, আমি যদি ধরুন শুধু এই নর্মাল রিংসটা করতে এটা করবেন, হ্যাঁ এখান থেকেও করা যাবে। এই যে দেখেন, এটাকে আবার যদি আমি প্রেস করি, দেখেন এই দুটো লাইট জ্বলে উঠবে। আচ্ছা, রিংস মানে হ্যাঁ, কাপড় ধুবে আর শুকাবে। আবার এটাকে যদি আমি চাপি, এটা অফ হয়ে গেল, শুধু ধুবে। সব রকমের আবার প্রেস করতে গেলে ওয়াশ আর মানে রিঞ্চ হবে, আবার সেম এটা বন্ধ করে শুধু ওয়াশ। প্রত্যেকটা যেভাবে আছে একটা করে করতে সিরিয়াল, যে প্রোগ্রামে ইউজ করে স্টার্ট করে দিলাম, তাহলে ওই প্রোগ্রামটা শুধু হয়ে ক্যান্সেল হয়ে যাবে। আর এটা জলের লেভেল আছে 1 থেকে 8, এই যে 6 নাম্বার উঠে আসলো, এটা আপনি নিজে থেকেও করতে পারবেন আর অটোমেটিকও হবে। নিজে করলে নিজে, হ্যাঁ, তো এটা নিজে থেকে আপনি করলে কম বেশি হতে পারে। তো এটা অটোমেটিকের মধ্যে ছেড়ে দেবেন, যেহেতু এটা ফুললি অটোমেটিক, ঠিক আছে? এবার মনে হচ্ছে যে না, আপনার পাওয়ার অন করে হয়তো আপনি কুইকে ব্যবহার করছেন বা নর্মালে মনে হচ্ছে যে না জলটা বেশি নিচ্ছে, তখন হয়তো আপনি কমিয়ে দিবেন, ঠিক আছে?